জামান সুজানা। আমি আজিমপুর থেকে এসেছি। আমার বিড়ালের নাম হচ্ছে টম। আসলে আমার বিড়াল সাজাতে অনেক ভালো লাগে। ও হচ্ছে মেল ক্যাট আর আমার ভাইয়ের মতো। ওকে আজকে বেবি ক্যাট সাজিয়েছি। ওরা তো বোবা প্রাণী, মানে কিছু বলতে পারে না। আমার ছোটোবেলা থেকে এই ক্যাট শুধু না, প্রত্যেকটা অ্যানিমালের প্রতি অনেক ভালোবাসা। আর একটা ক্যাট, ও হচ্ছে জেরি ওর নাম। ও একটু সিক দেখে ওকে আনিনি। ও আমার বিড়াল। আর আমি হচ্ছে আর্জেন্টিনার অনেক বড় ফ্যান। তো আমি ছোটোবেলা থেকেই একদম আর্জেন্টিনা করি, তো এর জন্য আমি ওকেও আর কি করেছি, মানে আমার জন্য। বাংলাদেশে আরও মানুষের কাছে যে এত বিড়াল আছে এগুলো আমরা আগে জানতাম না। এখানে অলমোস্ট 5,000-এর বেশি রেজিস্ট্রেশন হয়েছে, এটা দেখে আমরা অবাক। তো আমরাও চিন্তা করলাম আমরাও বাংলাদেশের মানুষের দেখি মানুষের বিড়ালগুলোকে। এখানে এখানে কম্পিটিশনের থেকে বড় যে জিনিসগুলো, এখানে সবাই সবার বিড়ালদের দেখছে, ছবি তুলছে, এটা আরও বড় জিনিস সবার সাথে দেখা হয় এই জন্য। আমার নাম রুহানি, বিড়ালের নাম মাচা। আমি ভালোবাসি কারণ সে আমার বাচ্চার মতো আর অনেক